2012 সালের 4 জানুয়ারি ফোরচেন নামের ওয়েবসাইটে বুলেটিন বোর্ডে ছবি সহ একটি মেসেজ পোস্ট করা হয়। ওয়েবসাইটের নীতিমালা অনুযায়ী ছবি প্রকাশকারীর নাম পরিচয় গোপন রাখা হয়। অজ্ঞাত পোস্টকারী সে ছবিতে ব্যবহারকারীদেরকে চিত্রের মাঝেই লুকানো একটি বার্তা উন্মোচন করার জন্য চ্যালেঞ্জ জানান। সেই চ্যালেঞ্জে কী ছিল বা সিকাডার রহস্য সম্পর্কে জানব আজকের এই ভিডিওতে। সে মেসেজটিতে লেখা ছিল, হ্যালো, আমরা অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তিদের খুঁজছি। তাদের খোঁজার জন্য আমরা একটি পরীক্ষার ব্যবস্থা করেছি। এই ছবিতে একটি মেসেজ লুকানো আছে, এটাকে খুঁজে বের করো। এটাই তোমাদেরকে আমাদের কাছে নিয়ে আসবে। আমরা সেসব স্বল্প সংখ্যক ব্যক্তিকে দেখার অপেক্ষায় আছি যারা এটি সম্পূর্ণ করতে পারবে। গুড লাক। আর নিচে ছিল একটি কোড 3310। পুরো ইন্টারনেট দুনিয়া তোলপাড় হয়ে গেল যেন হঠাৎ করে। পৃথিবীর সেরা হ্যাকার এবং কোড সমাধানকারীরাও নিজের বুদ্ধিমত্তা প্রমাণের জন্য এই পরীক্ষায় ঝাঁপিয়ে পড়ল এবং এ রহস্যময় ধাঁধার নাম দেওয়া হয় CICADA 3301। অনেক মানুষ কোড উদ্ধারে লেগে পড়ে। সে সময় অনেক ধাপ পার করার পর একটি ধাপে এসে দেখতে পান 5টি ভিন্ন রাষ্ট্রের GPS কোঅর্ডিনেট করে দেওয়া হয়েছে। বিভিন্ন সহযোগিতার মাধ্যমে এই ধাপটিও পার করে তারা আসেন শেষ ধাঁধায়। সে ধাঁধাটি সমাধানের পর একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয় এবং যারা সেখানে যান তাদেরকে অবাক করে দিয়ে লেখা ওঠে, আমরা পশ্চাৎ অনুসারী নই, সবচেয়ে ভালোদের চাই। ফলে এটি পরিষ্কার হয়ে যায় এই কোড কারোর সাহায্য নয়, সম্পূর্ণ নিজেকে ভাঙতে হবে। ফলে প্রথমবার প্রায় সবাই ব্যর্থ হয়। প্রথমবারে দেয়া কোড পর্যায়ক্রমে প্রায় 1 মাস ধরে চলছিল। একটি কোড সমাধান করার পর তাদের সামনে নতুন কোড আসত। কোডগুলো ছিল অতি জটিল। সাধারণ মানুষের পক্ষে এই কোড ভাঙা এক কথাই অসম্ভব ছিল। এই কোড কেউ সম্পূর্ণরূপে একা ভাঙতে পেরেছে কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। আশ্চর্যের বিষয় হলো কারা এই কোড দিচ্ছে, কেন দিচ্ছে এটি জানা সম্ভব হয়নি। তবে মানুষের জল্পনা কল্পনার যেন কোনো শেষ নেই সিকাডাকে নিয়ে। এ নিয়ে অনেকের অনেক রকম মত রয়েছে। যেমন সিকাডা হলো টপ ইন্টেলিজেন্স যেমন CIA, MI6 এরকম কিছু প্রতিষ্ঠানের গোপন নিয়োগ পদ্ধতি। কারো মতে এরা এমন এক গুপ্ত সংঘ যারা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। কেউ কেউ আবার এটিকে এরিয়া 51-এর গোপন কোনো প্রজেক্টের অংশ দাবি করছেন। আবার কারোর মতে এটা কোনো হ্যাকার গ্রুপ যারা তাদের নতুন কোনো আক্রমণের লক্ষ্যে ক্রিপ্টোগ্রাফিতে দক্ষ মানুষ খুঁজে বেড়াচ্ছে। যে যাই বলুক না কেন, এতটুকু নিশ্চিত এরা মজা করে গড়ে তোলা কোনো সংগঠন নয়। এদের পেছনে রয়েছে অতি দক্ষ, ক্ষমতাবান, সম্পদশালী জনবল। কারণ তাদের এই পাজলগুলো শুধুমাত্র নির্দিষ্ট কোনো এলাকাব্যাপী নয়, এটি ছড়িয়ে পড়েছিল বিশ্বের বিভিন্ন প্রান্তে। কেউ যদি প্রশ্ন করে কোনো বিশ্বের উপর পাজল বা ধাঁধা দেওয়া হয় তবে এটি বলা বড়ই কঠিন হয়ে যাবে। তার কারণ হলো প্রতিটি ধাঁধার শুরু ছবির মধ্যে একটি কথা দিয়ে হলেও পরবর্তী পর্যায়গুলোয় বিভিন্ন সময় বিভিন্ন বিষয় উঠে এসেছে, যার মধ্যে কবিতা, শিল্পকর্ম, সঙ্গীত, সাহিত্য, মায়ান, ক্যালেন্ডার দর্শন, গণিত, ক্রিপ্টোগ্রাফি, সংখ্যাতত্ত্ব, প্রযুক্তিবিদ্যা এবং প্রাচীন পাণ্ডুলিপি। এ ধাঁধা শুরু ইন্টারনেটে হলেও এর কার্যক্রম পরিচালিত হয় টেলিফোনে, গানে, দুষ্প্রাপ্য বইতে, এমনকি বিভিন্ন জায়গায় ছাপানো কাগজের মাধ্যমেও, এবং তা লুকানো হয়েছে এনক্রিপশন এবং এনকোডিং করে। এ ধাঁধা সিরিজগুলো শুধুমাত্র কম্পিউটারে বসে সমাধান করা যাবে না, এর জন্য প্রতিযোগীকে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে হবে। এ ধাঁধার সমাধান করা যেন অন্ধকারে ঢিল ছুঁড়ে এগিয়ে যাওয়ার সমান, কারণ কেউ জানে না এর শেষ গন্তব্য কি কিংবা কারা অপেক্ষা করে আছেন পর্দার ওপারে। এ ধাঁধাকে বর্তমানে ইন্টারনেট জগতের সবচেয়ে বড় রহস্যজট হিসেবে গণ্য করা হয়। জুয়েল এরিকসন পেশায় একজন ক্রিপ্টোগ্রাফি গবেষক। এরিকসন আজ পর্যন্ত সিকাডা ধাঁধা সমাধানকারীদের মধ্যে অন্যতম হিসেবে গণ্য হন। এ ধাঁধা সমাধান অভিযানে তাকে স্টেগানোগ্রাফি, ক্রিপ্টোগ্রাফি, সাহিত্য তত্ত্ব সহ আরও বেশ কয়েকটি ক্ষেত্রে পদচারণা করতে হয়েছিল। একটি ধাঁধার সমাধান যেন আরেকটি নতুন রহস্যের শুরু। এরিকসন সিকাডার প্রথম প্রকাশিত ছবি থেকে স্টেগানোগ্রাফি সফটওয়্যারের সাহায্যে একটি খুদে বার্তার সন্ধান লাভ করেন। শিফট সাইফারের মাধ্যমে নিবন্ধিত সে কোড সমাধানের পর তিনি একটি ওয়েবসাইটের লিঙ্কের সন্ধান পান। বেশ উত্তেজনার সাথে তিনি সেই ওয়েবসাইটে প্রবেশ করেন, কিন্তু সেখানে একটি পাতিহাঁসের ছবি ব্যতীত আর কিছুই ছিল না। কিন্তু এরিকসন বুঝতে পেরেছিলেন এই হাঁসের ছবির মাঝে আরেকটি বার্তা লুকিয়ে আছে। তিনি ফের স্টেগানোগ্রাফি সফটওয়্যারের সহায়তা নিলেন, কিন্তু এরপর যেন তিনি হারিয়ে গেলেন সংখ্যার ভিড়ে। কোলন দিয়ে আলাদা করা বেশ কিছু সংখ্যার সমন্বয়ের তৈরি এ ধাঁধা যেন এরিকসনকে ফাঁদে ফেলে দিয়েছিল। কোডের শুরুতে লেখা ছিল এই কোডের সমাধান কোনো বইয়ের পাতায় লুকানো রয়েছে, কিন্তু পৃথিবীর কোটি কোটি বইয়ের ভিড়ে কোথায় এর সমাধান পাওয়া যাবে তা বের করা সহজ হবে না। বইয়ের কোডের সাথে সংযুক্ত একটি লিঙ্কের মাধ্যমে তিনি রেডিট ওয়েবসাইটে একটি পেজে চলে আসেন। সেখানে পড়লেন আরেক বিভাগে। পুরো পেজে সব অদ্ভুত ধরনের সাংকেতিক ভাষায় কিছু পোস্ট করা হয়েছে। এখানে সবাই নিজের ছদ্মনাম ব্যবহার করে, কিন্তু এই পেজের উপরে মায়া সভ্যতার সংখ্যা ব্যবহার করে কিছু একটা লেখা রয়েছে। তিনি সেই সংখ্যা ধাঁধা পরীক্ষা করে বুঝতে পারলেন এই ধাঁধার সমাধান করতে হলে তার প্রয়োজন একটি সহায়ক চাবি, আর সেই চাবি লুকিয়ে রয়েছে সেই অজানা বইয়ের ভেতর। এরিকসন এবার তার উচ্চ ক্ষমতা সম্পন্ন সফটওয়্যারের সহায়তা নিলেন এবং তিনি একদিন সেই বইয়ের রহস্য উন্মোচন করে ফেললেন। তাছাড়া সিকাডা ফোরামে অন্যান্য হ্যাকাররাও বইটি বের করতে সহায়তা করেছিল, আর সেই বইটির নাম দ্য মাবিনোজিয়ন।
মধ্যযুগীয় কাব্যমালার সমন্বয়ে রচিত এই পুস্তকটির সাহায্যে তিনি কাজে লেগে গেলেন। এতদূর চলে আসে এরিকসনের, কিন্তু সে চাবি খুঁজে বের করতে তেমন বেগ পেতে হয়নি। সে সহায়ক চাবি বের করে তিনি খুঁজে পান গুপ্তবার্তার সন্ধান। রেডিট পেজের থেকে তিনি পেলেন আরও দুটি ছবি, এবং বরাবর মতো এই দুটি ছবির মাঝেও লুকিয়েছিল পরবর্তী ধাঁধার সমাধান। এরিকসন তার স্টেনোগ্রাফির সাহায্যে দুটো ছবির মাঝে লুকানো বার্তার সন্ধান পেলেন, কিন্তু এবার তিনি ফের বিপাকে পড়লেন, কারণ এই বার্তার মাঝে বেশ কিছু ধাঁধা লুকিয়ে আছে, যার উত্তরে বেরিয়ে আসবে কিছু সংখ্যা। সিকাডার নির্দেশনা অনুযায়ী এই সংখ্যাগুলো টেক্সাস শহরের একটি ফোনের নাম্বারের অংশ। টেক্সাসের ফোন সহায়িকা ঘেঁটে এরিকসন বেশ কয়েকবার সম্ভাব্য নাম্বারের তালিকা তৈরি করলেন। সেগুলোতে বারবার ফোন দিয়ে তিনি কাঙ্ক্ষিত ফোন নাম্বার বের করলেন। সিকাডার সেই নাম্বারে বেশ কয়েকবার ফোন দেওয়ার পর যান্ত্রিক স্বরে একটি রেকর্ডকৃত ভয়েসমেইল ভেসে আসলো। শাবাশ, তুমি অনেক দূর পর্যন্ত চলে এসেছ, খুব ভালো বুদ্ধি আছে তোমার। এবার আমাদের প্রথম ছবিতে ফিরে যাও, সেখানে আরও 3টি সংখ্যা লুকিয়ে আছে। প্রথম সংখ্যাটি হচ্ছে 3301। বাকি দুটো সংখ্যা বের করার দায়িত্ব তোমার। এরপর 3টি সংখ্যা একত্রে গুণ করে গুণফলের পর .com বসিয়ে চলে যাও তোমার পরবর্তী ধাঁধার জগতে। শুভকামনা থাকলো, বিদায়। জুয়েল এরিকসনের ভ্রু কুঁচকে গেল। কি মুশকিল, এই ধাঁধার কি কোনো শেষ আছে? কিন্তু তিনি হাল ছাড়বেন না। স্টেগানোগ্রাফি ব্যবহার করে তিনি নতুন কিছু বের করতে পারলেন না। তিনি এবার সফটওয়্যার ব্যবহার করা ছেড়ে দিয়ে নিজের চোখে ছবিখানা পরখ করতে থাকলেন। বেশ কিছুক্ষণ পরখ করার পর তিনি পরবর্তী দুটো সংখ্যা বের করার জন্য খুব একটা সহজ উপায় পেয়ে গেলেন, কিন্তু তা কাজে দেবেন কিনা তার সম্পর্কে তিনি নিশ্চিত ছিলেন না। তবু চেষ্টা করে দেখতে তো দোষ নেই। তিনি পাতিয়াসের ছবির দৈর্ঘ্য এবং প্রস্থ বের করলেন। এরপর 3301 সাথে গুণ দিয়ে গুণফল বের করে সিকাডার নির্দেশনা অনুযায়ী চেষ্টা করলেন। তার ভাগ্য সহায় হলো। তার সামনে উন্মোচিত হলো আরেকটি ওয়েবসাইট। সেখানে সিকাডার বহুল পরিচিত ছবির নিচে একটি ঘড়িতে সময় গণনা হচ্ছিল। এরিকসন ঘড়ির ডিজিট শূন্যতে নামা পর্যন্ত অপেক্ষা করলেন। তারপর হঠাৎ করে পুরো ওয়েবসাইটের চেহারা বদলে গেল। সিকাডার মুখ বদলে গিয়ে সেখানে হাজির হলো কয়েক গুচ্ছ সংখ্যা ধাঁধা। কিন্তু এবার এরিকসন আর ঘাবড়ালেন না। সংখ্যাগুলো দেখে তিনি বুঝতে পারলেন এগুলো জিপিএস যন্ত্রের সাহায্যে বের করা ভৌগোলিক স্থানাঙ্ক। তিনি মানচিত্র বের করে যখন জিপিএস স্থানাঙ্ক মিলিয়ে দেখলেন, তখন কিন্তু ঠিকই ঘাবড়ে গেলেন। স্পেন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান, দক্ষিণ কোরিয়া এবং পোল্যান্ডের বিভিন্ন স্থান নির্দেশ করা আছে এই স্থানাঙ্কগুলোতে। কিন্তু এরিকসনের পক্ষে এতগুলো দেশ ভ্রমণ করা সম্ভব নয়। তাই তিনি সিকাডার সমাধানকারীদের নিজস্ব ব্লগে চোখ রাখলেন। ততদিনে মানুষ যেন বাস্তবতায় ফিরে আসার চেষ্টা করছে। আসলে কারা এই সিকাডা 3301? কি তাদের উদ্দেশ্য? এরকম হাজারো প্রশ্নে মুখরিত ছিল সেই ব্লগ। তখন অনেক বিশ্লেষক নতুন তথ্য প্রদান করলেন। সিকাডা 3301 কোনো গোপন সংখ্যের ভর্তি ফর্ম। কিন্তু এরিকসন জানতেন হাজারো অপপ্রচারে তিনি থামবেন না। শেষ পর্যন্ত তিনি চেষ্টা করে যাবেন। স্থানীয় সিকাডা সমাধানকারীরা সেই স্থানগুলোতে একটি টেলিফোন বুথের স্তম্ভে সিকাডা চিহ্ন সম্বলিত একটি পোস্টার আবিষ্কার করলেন। সিকাডার চিহ্নের নিচে একটি কিউআর কোড যুক্ত করা ছিল। নিজের হতাশার কথা জানান দিলেন এরিকসন, কিন্তু একা নন। ততদিনে অনেক সমাধানকারী মানুষের বোকামিতে ক্রুদ্ধ হয়ে উঠেছিল। তবে এসব আবেগে সময় নষ্ট করতে রাজি ছিলেন না তিনি। তাই পুনরায় শুরু করলেন ধাঁধা সমাধান। কিউআর কোডগুলোর মাধ্যমে এরিকসন আরও দুটি ছবির ধাঁধার সন্ধান লাভ করলেন। শুরুর দিকে তিনি বিরক্ত হলেও এবার তিনি বেশ খুশি হলেন, কারণ ততদিনে তিনি সিকাডার নেশায় ডুবে গিয়েছিলেন। স্টেগানোগ্রাফির মাধ্যমে দুটো ছবি থেকে বেরিয়ে আসলো দুটো গুপ্ত বার্তা। এর মধ্যে একটি ছিল উইলিয়াম গ্রিপসন রচিত আগ্রিপ্পা কবিতার একটি পংক্তি। এরিকসন অবাক হলেন, কারণ এই বার্তার মাধ্যমে তিনি কোনো সংখ্যা পেলেন না। এখন কি উপায়? তিনি দুশ্চিন্তায় নিজের চুল ছিঁড়তে লাগলেন। তাহলে কি এখানে থেমে যাবে তার এই যাত্রা? অনিশ্চয়তার মাঝে এক পর্যায়ে তিনি স্রেফ পরীক্ষা করার জন্য পূর্ব বইয়ের সহায়ক চাবির ব্যবহার করলেন এই পংক্তির উপরে। হঠাৎ করে তিনি যেন হারানো আশা ফিরে পেলেন। সে চাবির মাধ্যমে বেরিয়ে আসলো এক নতুন লিঙ্ক। কিন্তু সেই লিঙ্কে প্রবেশ করতে প্রয়োজন টর ব্রাউজার। তিনি বেশ উৎসাহ নিয়ে টর ব্রাউজারে গিয়ে সেই লিঙ্ক প্রবেশ করাতে বুঝে গেলেন গেম ওভার। তিনি হেরে গেছেন। হতাশ চোখে তাকিয়ে থাকা এরিকসনের সামনে মনিটরে ভেসে উঠল, আমরা সেরা বুদ্ধিমানকে চেয়েছিলাম, তার অনুসারীকে নয়। সিকাডা 3301 প্রথম দিকে মাত্র কয়েকজন সেই লিঙ্কে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল। তাই সময়ের দৌড়ে হেরে গেলেন জুয়েল এরিকসন। দীর্ঘ 21 দিন যাবৎ তার সিকাডা যাত্রা এখানে শেষ হলো। এরিকসন না পারলেও অনেকে সেই টর ব্রাউজারের লিঙ্কে প্রবেশ করতে পেরেছিলেন। এই প্রতিযোগিতায় বিজয়ীদের সে একজন হলেন টেকনোলজি নামক এক ছাত্র। এই নাম ব্যবহার করে তিনি সিকাডা 3301 রহস্যজট খুলতে সক্ষম হয়েছিলেন। আমাদের পরবর্তী যাত্রা হচ্ছে টেকনোলজির সাথে। টর ব্রাউজারের সেই লিঙ্কে প্রবেশ করার পর নতুন ছবি ধাঁধার সন্ধান পাওয়া যায়। সে ছবিতে সিকাডা 3301 এক বইয়ের কথা ইঙ্গিত করেছিল। সেটি হচ্ছে উইলিয়াম ব্ল্যাক রচিত দ্য ম্যারেজ অফ হ্যাভেন অ্যান্ড হেল। সেখান থেকে সহায়ক চাবি বের করে তিনি আরেকটি টর ব্রাউজার লিঙ্কের সন্ধান পেলেন। এরপর আরও কয়েক ধাপে আরও কয়েকটি ধাঁধা সমাধানের পর তার নিকট একটি MDI ফাইল প্রেরণ করা হয়। এতদূর চলে আসা টেকনোলজির নিকট এই ফাইলের সংকেত ভেঙে লুকানো বার্তা বের করা কোনো কষ্টের কাজ ছিল না। এই ফাইল থেকে তিনি ASCII কোডের রূপান্তরিত আরেকটি বার্তা পেলেন। তাকে সিকাডা থেকে নির্দেশ দেওয়া হয়েছিল এই কোডটি একটি নির্দিষ্ট জিমেল ঠিকানায় প্রেরণ করতে হবে। তিনি তাই করার পর তাকে সুসংবাদ প্রেরণ করা হলো, আর কোনো ধাঁধা নেই, তুমি বিজয়ী হয়েছ।
এর সাথে একটি গোপন পাসওয়ার্ড সম্বলিত একটি অদ্ভুত মেইলের আইডি প্রদান করা হয়। সেটির সাহায্যে টেকনোলজি এবং অন্যান্য বিজয়ীরা ডার্ক ওয়েবের মাধ্যমে সর্বপ্রথম সিকাডার সঙ্গের সাথে বৈঠক করতে সক্ষম হন। কিন্তু যেহেতু পুরো বৈঠকটি ডার্ক ওয়েবের সুরক্ষিত সার্ভারে সম্পন্ন হয়েছিল, তাই কারো চেহারা দেখার সুযোগ মেলেনি। কিন্তু কি হয়েছিল সেখানে? এর উত্তরে টেকনোলজি জানান সেখানে বেশ কিছু লোক ছিল। আমি জানি না তারা কারা কিংবা কি চায়। সবকিছু কেমন অদ্ভুত লাগছিল। তারা যা বলছিল আমরা তা নিজেরাও ভালোভাবে বুঝতে পারছিলাম না। শুধু তিনি একা নন, এই প্রতিযোগিতায় প্রথম বিজয়ী মার্কাস ওয়েনারও একই মন্তব্য প্রকাশ করেছেন। তারা কি চায় কিংবা কেন চায় তা জানা যায়নি। পরবর্তীতে এক ইমেলের মাধ্যমে তারা বিজয়ীদের সাথে যোগাযোগ করে। সেই ইমেলের সারমর্ম ছিল, আমরা একটি আন্তর্জাতিক সংঘ যাদের কোনো নাম, চিহ্ন কিংবা পরিচয় নেই। আমাদের সদস্যদের কোনো তালিকাও আমরা তৈরি করিনি। আমাদের কোনো বিজ্ঞাপন নেই। তোমরা হয়তো ভাবছো আমরা কি করতে চাচ্ছি। শুধু এতটুকুই বলবো, আমরা তোমাদের মতো মেধাবী এবং চিন্তাবিদ। আমরা ইন্টারনেট মুক্তিতে বিশ্বাস করি। আমরা কিছু প্রকল্প হাতে নিয়েছি এবং তোমরা সম্মতি প্রদান করলে আমাদের পরবর্তী প্রকল্পের অংশীদার হতে পারবে। ইমেল পেয়ে অনেকে সরে দাঁড়ালেন। মনে হচ্ছিল কোনো সফটওয়্যার বানানোর জন্য কর্মী নিয়োগ দিচ্ছে। তাই অনেকেই হতাশ হয়ে পড়লেন। তবে যারা সম্মতি প্রদান করলেন তাদের কি হয়েছিল? অবাক করা ব্যাপার হচ্ছে, তাদের সাথে সিকাডা 3301-এর কেউ পুনরায় যোগাযোগ করেনি। নিমিষে যেন হাওয়া হয়ে গেল তারা। এ ঘটনার ঠিক 1 বছর 1 দিন পরে পুনরায় সবাইকে অবাক করে দিয়ে আরও 1 ডজন জটিল রহস্যজট নিয়ে হাজির হল সিকাডা 3301-এর দ্বিতীয় ধাঁধা। ধাঁধার শুরুতে একটি শুভেচ্ছা বার্তায় লেখা ছিল, হ্যালো, তোমাদের অবতার সন্নিকটে। তোমাদের তীর্থযাত্রা শুরু এখান থেকে। সকল রহস্যের উত্তর মিলবে ধাঁধার শেষে। শুভকামনায় 3301। অনেকে ছুটে গেলেন, কিন্তু এবারও বহু মানুষ এ ধাঁধার নেশায় মেতে উঠলেন। প্রথম ধাঁধার মতো বেশ রোমাঞ্চকর ছিল বলে মন্তব্য করেন ধাঁধা সমাধানকারীদের একজন। এ ধাঁধা বিজয়ী একজনের ছদ্মনাম হল নক্স পপুলি। কিছুদিন পর এক টক শোতে প্রথম ধাঁধার বিজয়ী মার্কাস ওয়েনার জানান তার সাথে নক্স পপুলি যোগাযোগ করার চেষ্টা করেছেন। নক্স পপুলির মতে এবারও তাদের সাথে প্রতারণা করা হয়। এক অজ্ঞাত কারণে তারা হঠাৎ করে বিজয়ীদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিচ্ছে। এই অদ্ভুত আচরণের কারণ সম্পর্কে এখন পর্যন্ত বিশেষজ্ঞরা কিছু জানতে পারেনি। পুরো ঘটনা এখানে শেষ হলেও হয়তো হতো, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে পরবর্তী বছরে পুনরায় নতুন ধাঁধা নিয়ে হাজির হয় সিকাডা 3301। এখন পর্যন্ত 2014 সালে প্রকাশিত সেই ধাঁধায় কোনো বিজয়ীর নাম জানা যায়নি। প্রথম ধাঁধার সমাধানকারী জুয়েল এরিকসন আর কোনো ধাঁধায় অংশ নেবেন না বলে জানিয়েছিলেন। জুয়েল এরিকসন জানান তার আইডি সম্পর্কিত অভিজ্ঞতার জন্য স্টেগানোগ্রাফি, ক্রিপ্টোগ্রাফির কাজগুলো করা খুব সহজ ছিল, কিন্তু অন্যান্য সাহিত্য ভিত্তিক অংশে তাকে বেশ ভুগতে হয়েছিল। তাই এবার তিনি আর চেষ্টা করবেন না। হয়তো এরিকসনের মতো অনেকে বৃথার সময় অপচয়ের ভয়ে সিকাডা 3301 থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছেন। ইন্টারনেট আধুনিক যুগের এক বিষয়, আর সিকাডা 3301 ইন্টারনেট জগতের অন্যতম প্রধান বিষয়। এর পেছনে কারা আছে, কি তাদের উদ্দেশ্য, কিংবা কেন তারা হঠাৎ করে চুপ হয়ে যায়, এসব প্রশ্নের উত্তর কারো কাছেই জানা নেই। কিন্তু অনেকের মতে হয়তো এসব রহস্যময় অদ্ভুত আচরণের কারণে সিকাডা 3301 বহুকাল পর্যন্ত ইন্টারনেটের সবচেয়ে বড় রহস্যজট হিসেবে টিকে থাকবে। সিকাডা সম্পর্কে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।